মহাভারত বন পর্ব। পাণ্ডবদের বনবাসে প্রজাগণের খেদ। বলিলা বৈশম্পায়ন শুনহ রাজন, কপটে সকল নিল রাজা দুর্যোধন। ক্ষমাবন্ত দয়াবন্ত রাজা যুধিষ্ঠির, হস্তিনা হইতে তিনি হইয়া বাহির। নগর উত্তর মুখে চলেন পাণ্ডব, চতুর্দিকে ধাইল রাজ্যের প্রজা সব। যেই মতো ছিল সেই ধাইল তরিতে, পাণ্ডবে দেখিয়া সবে রহে চতুর্ভিতে। ভীষ্ম দ্রোণ কৃপাচার্য বিদুরের প্রতি, নানা মত তিরস্কার করে নানা জাতি। ধৃতরাষ্ট্রে ভয় নাহি করে কেহ আর, ক্রোধে গালি পাড়ে মুখে আসে যে যাহার। পাপিষ্ঠ রাজার রাজ্যে কি ছাড় বসতি, সবে মিলি যাব মোরা পাণ্ডব সংহতি। যে দেশে শকুনি মন্ত্রী রাজা দুর্যোধন, তথায় বসতি নাহি করে সাধুজন। পাপিষ্ঠ হইলে রাজা প্রজা সুখী নয়, কুল ধর্ম পুণ্য যত সব নষ্ট হয়। মহাক্রোধী অর্থলোভী মানি কদাচারী, নির্দয় সুহৃদ শত্রু মহাপাপকারী। হেন দুর্যোধন মুখ কপু না দেখিব, চলো সবে পাণ্ডবের সহিত রহিব। সবিনয়ে ধর্মরাজ প্রতি প্রজাগণ, কৃতাঞ্জলি হইয়া করিছে নিবেদন। আমা সবা ছাড়ি কোথা যাইবা রাজন, তুমি যথা যাবে তথা যাব সর্বজন। তোমার সর্বস্ব ছলে জিনিল কৌরব, আইলাম উদ্বেগে আমরা হেথা সব। রাজ্যেতে হইল মহাপাপী অধিকারী, এ কারণ আমরা হইব বনচারী। জল ভূমি বস্ত্র পুষ্প সঙ্গে যদি রয়, তাহার সৌরভে গন্ধ সকলের হয়। পাপীর সংসর্গে পাপ বাড়ে নীতি নীতি, পুণ্য বৃদ্ধি হয় পুণ্যজনের সংহতি। রাজপাপে প্রজার নাহিক অব্যাহতি, যাইব তোমার সঙ্গে কি আর বসতি। দর্শনেতে পাপ হয় স্পর্শনে শয়নে, ধর্মাচার নষ্ট হয় রাজার মননে। যেমন সংসর্গ ফল সেই মতো হয়, তেই সে আমরা বনে যাইব নিশ্চয়। সমস্ত সদ্গুণ করে তোমাতে নিবাস, তেই তব সহিতে থাকিতে করি আস। প্রজাগণ বচন শুনিয়া যুধিষ্ঠির, কহিলেন মিষ্ট বাক্য কোমল গভীর। ত্যাগ করি আপনারে মানি এতক্ষণ, কি কারণে এত স্নেহ করো সর্বজন। আমি যাহা কহি তাহা অন্য না করিবা, আমারে সম্ভ্রম করি সকলে মানিবা। পিতামহ ভীষ্ম ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ তাত, কুন্তী মাতা ইহারা করেন অশ্রুপাত। এই সবাকার শোক কর নিবারণ, বেশে থাকি সবাকার করহ পালন। যুধিষ্ঠির মুখে শুনি এতেক বচন, হাহাকার করি নির্বত্তিল প্রজাগণ। অনগ্ন সাগ্রিক শিষ্য সহদ্বিজগণ, পাণ্ডবের সহিত চলিল সর্বজন। সশস্ত্র পাণ্ডবগণ রথ আরোহণে, প্রজাগণে প্রবোধিয়া চলিলেন বনে। উত্তর মুখেতে যান জাহ্নবীর তটে, রম্যস্থান দেখিয়া রহেন মহাবটে। দিনকর অস্ত গেল প্রবেশে সর্বরি, সেই রাত্রি নির্বাহিল জল স্পর্শ করি। চতুর্দিকে দ্বিজগণ অগ্নিহোত্র জ্বালি, বেদধ্বনি শব্দেতে পুরিল বনস্থলী। রজনী প্রভাত হইল উঠি পঞ্চজন, ঘোর বনে গমন করিলেন তখন। চতুর্দিকে মুনিগণ চলিল সংহতি, দেখিয়া বলেন তবে ধর্ম নরপতি। রাজ্যহীন ধনহীন হইলাম আমি, ফলমূলা হারি আমি হই বনগামী। আমা শনে বহু দুঃখ পাবে দ্বিজগণ, বিশেষ বনেতে ভয়ঙ্কর পশুগণ। হবে যত দুঃখ শুনো তোমা সবাকার, সে পাপে হইবে নষ্ট মম ধর্মাচার। দ্বিজ কষ্টে দুঃখ পায় দেব আদি জন, মনুষ্য কিসেতে গণি আমা আদি জন। নির্বত্তিয়া দ্বিজগণ চলহ নগরে, আমার বিনয় এই তোমা সবাকারে। দ্বিজগণ বলে কোথা যাইব নৃপতি, তোমা যে গতি আমার সবার সে গতি।
আমার সবা পোষণেতে তেজ ভয় মন, মোরা আনি ফলমূল করিব ভক্ষণ। যুধিষ্ঠির বলে, আমি দেখিব কেমনে, মম সহ রহি দুঃখ পাবে দ্বিজগণে। ধিক ধৃতরাষ্ট্র রাজা দুষ্ট পুত্রগণ, এত বলি অধমুখে রহেন রাজন। সৌনক নামে ঋষি বুঝান রাজারে, বহু নীতি শাস্ত্র বলি বিবিধ প্রকারে। শোক স্থান সহস্র শতেক ভয় স্থান, তাহাতে মূর্ছিত হয় মূর্খ যে অজ্ঞান। পণ্ডিত জনের তাহে নহে মুগ্ধ মন, তুমি হেন লোক শোক করো কি কারণ। ধন উপার্জয়ে লোক বন্ধুর কারণে, বন্ধুতে রহিল ধন কি কাজ বিমনে। অর্থ হেতু উদ্বেগ তেজহ নরপতি, অনর্থের মূল অর্থ কর অবগতি। উপার্জনে যত কষ্ট ততেক পালনে, ব্যয়ে হয় যত দুঃখ ক্ষয়েতে দ্বিগুণে। অর্থ যার থাকে তার সদাভিত মন, তার বৈরী রাজা অগ্নি চোর বন্ধুজন। অর্থ হইতে মোহ হয় অহংকার পাপ, অত্যন্ত উদ্বেগ হয় সদা মনস্তাপ। এ কারণে অর্থ চিন্তা তেজহ রাজন, সর্বপূর্ণ হলে তৃষ্ণা নহে নিবারণ। যাবৎ শরীরে প্রাণ তৃষ্ণা নাহি টুটে, সাধুজন এই তৃষ্ণা জ্ঞান অস্ত্রে কাটে। সন্তোষ সাধুর অস্ত্র তৃষ্ণা নিবারণ, ইন্দ্র সম অর্থে তুষ্ট নহে জ্ঞানীজন। অনিত্য এ ধন জন অনিত্য সংসার, ইহার মায়াতে ডুবি ক্লেশ মাত্র সার। এই সব স্নেহেতে মোহিত যত জন, অচিন্তিত কোথা দেখিয়াছ হে রাজন। ধর্ম পরিবারে যদি উপার্জয়ে ধন, বিচলিত হয় মন ধনের কারণ। মহারাজ জানো ধন পাপ পঙ্কবৎ, পঙ্কেতে নামিলে তনু হয় পঙ্কাবৃত। নিশ্চয় হইবে দুঃখ সে পঙ্ক ধুইতে, সাধু সেই যে নাহি যায় সে পঙ্কেতে। ধর্মে যদি প্রয়োজন থাকোয়ে রাজন, এ সকল পাপ তৃষ্ণা করা কি কারণ। সৌনক বচন শুনি কহে নরপতি, মম কিছু তৃষ্ণা নাহি রাজ্য ধন প্রতি। বিপ্রের ভরণ হেতু চিন্তা করি মনে, গৃহাশ্রমে অতিথি না পুজিব কেমনে। গৃহাশ্রমী হইয়া বঞ্চিবে যেই জন, অতিথি যা মাগে তাহা দিবে ততক্ষণ। তৃষ্ণার্তকে জল দিবে ক্ষুধিতে ভোজন, নিদ্রার্থীর শয্যা দিবে শ্রান্তকে আসন। অতিথি আসিলে দ্বারে করিবে যতন, কত দূরে উঠিয়া করিবে সম্ভাষণ। যে জন না করে ইহা গৃহস্থ হইয়া, বৃথা হয় দান যজ্ঞ ধর্ম আদি ক্রিয়া। আমি হেন লোক ইথে বাঁচিব কেমনে, এই হেতু মহাতাপ পাই আমি মনে। সৌনক বলিল, রাজা চিন্তা দূর করো, ধর্মকে স্মরণ লহ শুনো নৃপবর। ইন্দ্র চন্দ্র আদিত্য অপর দিক পালে, ত্রৈলোক্য জনেরে তারা ধর্ম বলে পালে। তুমিও করহ রাজা তপ আচরণ, তপ বলে দ্বিজগণে করহ পালন। এত শুনি যুধিষ্ঠির চিন্তিত হৃদয়, ধর্ম পুরোহিতে ডাকি কহে সবিনয়। দ্বিজগণ চলিলেন আমার সংহতি, কেমনে ভরণ হবে কহ মহামতি। ক্ষণেক চিন্তিয়া কহে ধর্ম তপোধন, তেজ ভয় কর রাজা সূর্যের সেবন। সংসার পালন কর্তা দেব দিবাকর, সূর্যের প্রসাদে কার্য হবে নৃপবর। এত বলি দীক্ষা দিয়া ধর্ম তপোধন, অষ্টোত্তর শতনাম করান শ্রবণ। মহাভারতের কথা অতুল ভূতলে, শুনিলে আশ্রয় লভে কৃষ্ণ পদতলে। যুধিষ্ঠিরের সূর্য আরাধনা ও বর লাভ। যুধিষ্ঠির মহারাজ সেবেন ভাস্কর, ব্রতী হয়ে নানা পুষ্পে পূজেন বিস্তর। অষ্টোত্তর শতনাম জপেন ভূপতি, দণ্ডবৎ প্রণমিয়া করে নানা স্তুতি। তুমি প্রভু লোকপাল লোকেরও পালন, চতুর্দিকে দীপ্ত দীপ তোমারও কিরণ। অমর কিন্নর নর রাক্ষস মানুষে,
সর্বসিদ্ধ হয় দেব তব কৃপা বসে, ইত্যাদি অনেক স্তব করেন রাজন। আসিলেন তথা মূর্তিমান বিকর্তন, বলিলেন চিন্তা ত্যাজ ধর্মের নন্দন, সিদ্ধ হবে নরপতি যে তোমার মন। ত্রয়োদশ বৎসর যাবৎ রাজ্যহীনে, যত অন্ন চাহ পাবে মোর বরদানে। ফলমূল শাক আদি যে কিছু আনিবে, অল্প মাত্র রন্ধনেতে অব্যয় হইবে। দ্রুপদ নন্দিনী কৃষ্ণা লক্ষ্মী অবতরী, রন্ধন পাত্র ভাণ্ড সদা থাকিবে ভরি। কিন্তু এক বাক্য কহি শুনো সর্বজনে, সকলে সন্তোষ হবে তাহার রন্ধনে। তাহার পাকের দ্রব্য অব্যয় হইবে, যত চাহ তত পাবে কিছু না টুটিবে। তাহার প্রমাণ কহি শুনো সাবধানে, আনন্দে সকল লোক থাকিবে কাননে। যাবৎ দ্রৌপদী দেবী না করে ভক্ষণ, শূন্য না হইবে রন্ধন পাত্র ততক্ষণ। নিয়মের এই কথা কহিনু তোমারে, সকল সম্পূর্ণ দ্রব্য হবে মোর বরে। এত বলি অন্তর্হিত হন দিনকর, হৃষ্ট হয়ে সবারে বলেন নৃপবর। এমতে পাইল বর সূর্যেরও সে বনে, বনে যান ধর্মরাজ সঙ্গে দ্বিজগণে। কাম্যক বনেতে প্রবেশিলেন ভূপতি, ভ্রাতৃ পুরোহিত পুরু লোকের সংহতি। ভারত পর্বের কথা পাপেরও বিনাশ, বন পর্বে যত্নেতে রচিল কাশীদাস।